কেমন আছেন আপনারা সবাই? আপনারা যদি আজকে আমার স্ক্রিনে ফার্স্ট টাইম আমাকে দেখছেন, আমার নাম সঞ্চিতা। আমি ডেলি ব্লগস করি, চেষ্টা করি ডেলি ব্লগস করার, সাথে রেসিপিও শেয়ার করি। আজকে থার্সডে 30th of March। আই এম ভেরি এক্সাইটেড, কেন কি যারা আমাকে ফলো করছেন ফার্স্ট ডে থেকে তারা জানেন কি এটা ইয়ার এন্ডের সময় খুব প্রেশার যাচ্ছিলাম। তো অলমোস্ট ইয়ার এন্ড শেষের দিকে, তো একটু ফ্রি হয়েছি সকাল সকাল। এখন বাজে সকাল 6:30। বেশ ভালো লাগছে সকালবেলা একটু ফুল টুল দেখছি। আপনাকেও দেখাবো কীরকম আমার ছোট্ট এই ব্যালকনির মধ্যে একটা বাগান। অবশ্যই ফুলটার করার পিছে আমার কোনো কৃতিত্বই নেই। আমার হাজব্যান্ড আর আমার মা প্রচণ্ড এই প্লান্ট ভালোবাসে, তাই জন্য যত প্লান্ট আপনি দেখতে পারবেন তার টেক কেয়ার করা থেকে সব কিছু মা আর সুব্রতই করে থাকে। আর ব্যাস এখন যাচ্ছি, রান্না অলমোস্ট হয়ে গেছে, আমার কাজে দিদিও এসে গেছে, তো রান্নাটা হয়ে গেছে। এবার যাব প্যাক করবো টিফিন আমাদের জন্য, স্নানে যাব, স্নান থেকে এসে অফিসের জন্য রেডি হব, তখন আপনাদের সঙ্গে নিশ্চয়ই দেখা করছি। আর আপনারা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করুন, নিচের ওই বেল বাটনটা টিপুন, আর আমার সঙ্গে আমার জার্নিতে সাথে থাকুন। এই দেখুন, এটাই আমি বলছিলাম, এই সকালবেলার সময়টা, এই সময় এখানে একটু দাঁড়িয়ে 5 মিনিট ভালো লাগে। এই ছোটো ছোটো ফুল বেরিয়েছে, এইগুলোকে দেখা, এইগুলোকে টেক কেয়ার সেরকমভাবে করা হয় না আমার দ্বারা, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর তারপরে আমার এই মেয়ের অ্যাক্টিভিটি দেখুন। কাকারা তুই আবার ভোজপুরি শিখলি কোথার দিকে? হ্যাঁ, এটা কোন ভাষা? বাবাকে গিয়ে বল। কাকারা তু করছে, কোনো ভোজপুরিতে শিখেছে ও কাকারা তু, ওটাই বলছে কাকারা। ও হেনো কাকড়া কু করছে। এখন অন্নপূর্ণা পুজো, বাসন্তী পুজো, যে যেখানে যেরকম বলে সেরকম চলছে। আর এইটা হচ্ছে আমার মেয়ে যাচ্ছিল, এখানে নন বেঙ্গলিরা যারা আছে নবরাত্রি করে, তো তার কন্যা পুজো বেসিক্যালি, তার জন্য ইনভাইটেড ছিল। উনি একটা লেহেঙ্গা পরে যাচ্ছিলেন। কোথায় সাবস্ক্রাইব করবে? নিচে চল অ্যাক্টিভিটি দেখার পরে আর সময় বেশি ছিল না, তাড়াতাড়ি করে টিফিন প্যাক করলাম আমার আর সুব্রত। তারপরে একটু সব কিছু গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়লাম সারাদিনের জন্যে। সকালবেলা বেসিক্যালি আমার টিফিনে ছিল একটু তরকারি আর রুটি, আর আমার হাজব্যান্ডের টিফিনে একটা এক্সট্রা মিষ্টি ছিল, বিকজ ওর মিষ্টি ছাড়া চলে না। তো সেই তাড়াতাড়ি করে কাজগুলো সারলাম। আমার স্নান টান হয়ে রেডি হয়ে যাওয়ার পরেই আমি রান্নাঘরে এসেছিলাম, বিকজ সকাল থেকে এত বিজি থাকি, যদি পরে এগুলো করি তাহলে আর মানে স্নানটা ঠিকঠাকভাবে ওঠে না। শ্যাম্পু করার ছিল, এই জন্য আগে সকালে স্নানটা সেরে ফেলেছিলাম। ব্যাস এই তাড়াতাড়ি করে সব প্যাক করছি, আর এবার বেরিয়ে যাব নিজের অফিসের জন্য। অফিস আর 2 দিন মাত্র, যেখানে এত প্রেশার, তারপরে একটু কমবে মানডে থেকে। আপনি অফিস থেকে এসে দেখছি উনি করছেন এক্সারসাইজ, আমার যোগা ম্যাটটা নিয়ে উনি এখন এক্সারসাইজ করছেন। আর নিচে কেমন করে শুয়ে মা এক্সারসাইজ করে, ওটা দেখাও। শুয়ে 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 নিয়ে কি করে? ওদিকে শুয়ে শুয়ে আজকে আমার মেয়ের সারাদিনে থার্সডের অ্যাক্টিভিটি। এবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী ব্লগে। আপনারা যদি পছন্দ আসছেন প্লিজ সাবস্ক্রাইব। টাটা, বাই।